অবধি এটাকে সোল্ডারিং করি, জাস্ট বন্ধুর সাথে কথা বলে ওকে বললাম ব্যাপারটা যে এই তো আর একবার কানেক্ট হয়ে গেছে, চালালাম। হ্যালো গাইজ, ওয়েলকাম টু অ্যানাদার ব্লগ। তো আজকে আমার কাছে একটা আছে স্পিকার। এবার এই স্পিকারটা আমার নয়, মানে আমার একটা বন্ধু। এবার এটা একটা গল্প আছে, সেটা হচ্ছে এটা এমনি টাইমে যদি সুইচটা অন করি, অন হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছ সুইচ অন এরিয়ে, বুঝতে পারছি? হ্যাঁ, এই যখন ক্লিক করছি এটা কোনোভাবেই অন হচ্ছে না। কিন্তু যদি আমি এই চার্জারটা যদি কানেক্ট করি, দেখিয়ে দিই, সুইচ ওদিকে অন আছে, এই যে দিলাম, এতে তো লাইট জ্বলছে, লাল লাইট, আর এখানে দেখাচ্ছে লাল লাইট জ্বলছে হালকা। এই যে এবার যদি আমি করি, এটা চালু হয়ে Welcome to Terrific Music World. ঠিক আছে। এবার Bluetooth mode. এবার এটা ব্লুটুথ মোডে এখন রয়েছে, কানেক্ট হয়ে যাচ্ছে, সবই হচ্ছে। কিন্তু একটা টাইমে দেখছি, চেক করে দেখলাম এটার প্রবলেমটা হচ্ছে, প্রথমত এটা প্রথমে চালু হচ্ছে না, ফার্স্ট প্রবলেম। সেকেন্ড প্রবলেম হলো, যদি হট করে আমরা যদি এর বেসটা বাড়িয়ে, মিনস যদি এর ভলিউমটা বাড়িয়ে দিই, তাহলে অটোমেটিক এটা কী হচ্ছে, অটো কাট হয়ে যাচ্ছে, মিনস পুরোপুরি টার্ন অফ হয়ে যাচ্ছে। বুঝা গেল? এই প্রবলেমটা হচ্ছে। তো এইটাকে আমি চেষ্টা করবো সলভ করার। আজকে এই ভিডিও কখন আপলোড করবো, আজকে হচ্ছে তোমার 25 তারিখ, কিন্তু আজকে 25 তারিখে ব্লগটা আরও আপলোড হবে কি না আমি জানি না। 26 তারিখেও হতে পারে, মানে কালকে, মানে রোববার এটা হতে পারে। তো এখন ব্লগটা করছি, তো এটাকে এখন খুলে আমার দেখতে হবে, খুলে আমি চেক করবো। যা বুঝলাম এর ব্যাটারি মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। আর এখানে হতে পারে হয়তো মডিউল পাওয়ার নিতে পারছে না। এই যে ব্লুটুথ কিটটা আছে ভেতরে, না, এই ব্লুটুথ কিটটা আই থিঙ্ক ভেতরে, ওই যে এইটা যতক্ষণ এর পাওয়ারে আছে, এটা কত হচ্ছে 5 ভোল্টে চলছে। ওই 5 ভোল্টে দুখানা এই যে স্পিকার আছে, এই দুটো স্পিকার চলছে, প্লাস মডিউল চলছে। তার কী হচ্ছে, পাওয়ারটা খুবই মানে হাইলি ডিসিপিটেড হচ্ছে, বা কি টেনে নিচ্ছে, কনজাম করছে খুব। তাদের কি অটোমেটিক বন্ধ। তো তোমার আমি কানেক্ট করেও দেখিয়ে দিই। এই হচ্ছে এটা মায়ের ফোন, দাঁড়া লকটা খুলি। তো এখান থেকে ব্লুটুথ কানেক্ট করব, প্রথমবার ব্লুটুথ কানেক্ট করছি। এই ফোনটা কতদিন পর ধরলাম, তো চালু করি, পেয়ারিং আসছে, এই তো পেয়ারের অপশন এসে গেছে। Connected. তো কানেক্ট হয়ে গেছে, ব্যাটারি দেখাচ্ছে 70%, আমার 90% হয়ে গেল। আমি এখন 70%, জানি না ক্যামেরা নোটিস করেছে কি না, বাট এটা 70% 90% ছিল। তো এটা এবার কী বাজে, এবার তো আমার এই ফোনে কোনো এনসিএসের কোনো গানও নেই। তো আমি একটু এনসিএস গান লাগাই, তাহলে 1:36 দুপুরে চালু হয়েছে, ঠিক আছে। এটা পুরোপুরি এর আওয়াজ, কপিরাইট না লেগে যায় অ্যাডের জন্য, খুব মুশকিল। এখন ডিসকানেক্ট হয়নি, আওয়াজ আসছে কিনা আওয়াজ হয় না, ডিসকানেক্ট হয়নি। এখানে পরেরটা চলে যাচ্ছে। ম্যাক্স ভলিউমে 15 ম্যাক্স ভলিউম, এটা ম্যাক্স ভলিউম। তো এটা রিভিউ হয়ে যাচ্ছে, এর আওয়াজ কোয়ালিটি খুব ভালো আমার লাগে। ওর সময় ভেবেছিলাম যে একটা নেব, বাট অলরেডি আমার হোম থিয়েটারও আছে, 2.1 হোম থিয়েটার, যেটা আরও এর থেকেও ভালো আওয়াজ করে, তাই আমার দরকার নেই। দেখি কতক্ষণ চলে, এটা ডিসকানেক্ট হচ্ছে না, এখন তো হচ্ছে না, একবার হয়ে গেছে। আই থিঙ্ক ব্যাটারিটা চার্জ ডিসচার্জ এটাই করছে। যেটা বুঝতে পারছি, এই ব্যাটারিটা পুরোপুরি খারাপ আছে, বাট একটা জিনিস করছে, এটা ক্যাপাসিটারের মতো কাজ করছে। ক্যাপাসিটারের মতো কাজ করছে মিনস ব্যাটারিটা একবার চার্জ হচ্ছে, আবার ডিসচার্জ হচ্ছে, চার্জ হচ্ছে, ডিসচার্জ হচ্ছে, মানে কন্টিনিউয়াসলি চলতে থাকছে। তার জন্যই আই থিঙ্ক এটা এখনও চলছে। বাট ফার্স্ট টাইম যখন করলাম না, সাথে ফুল ভলিউম করে, সাথে ফক করে কাট অফ হয়ে গেছিলো, পুরো অফ, শুধু চার্জ হচ্ছিলো। বা চালু করে তারপর নর্মালি এখন চলছে। তো চালিয়েই দেখি কতক্ষণ চলে। এটাই বলছিলাম ভাগ্যিস আমি ক্যামেরা চালু রেখেছিলাম, অটোমেটিক কাট অফ হয়ে গেছে, বাট আমার ভিডিও দিকে এত চলছে, বন্ধ হয়ে গেল। এই প্রবলেমটা আমি বলছি, যে ব্যাটারিটা অটোমেটিক চার্জ হচ্ছে, ডিসচার্জ হচ্ছে, মানে কাট অফটা অটোমেটিকই হবে যখন ব্যাটারি আর পারবে না। তো আমি আরেকবার কানেক্ট করার চেষ্টা করবো, আরেকবার চালু করার ট্রাই করবো। Welcome to Terrific Music World. Bluetooth mode. কানেক্টেড। আরেকবার দেখবো, আরেকবার কমে গেছে আওয়াজ, ফুল ভলিউম, পিপি হয়ে গেছে, ফুল ভলিউম, 15 ফুল ভলিউম।
একবার তো প্রবলেমটা দেখিয়ে দিয়েছি, তো এবার আমাকে খুলতেই হবে, এটা অপারেশন করতে হবে। তো এখন তো ঘড়িটা 1:39, তো আমি অপারেশনটা একটু বাদেই শুরু করব। অলগুলো আমি খুলে ফেলেছি এদিক ওদিক করে, মাল্টিমিটার চালু করে ফেলেছি, সব সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। তো এখানে সব পাওয়ার টাওয়ার দেবো, যেগুলো খুলতে আগে এটা খুলতে হবে। তো এই যে স্ক্রুগুলো আছে, এটা স্ক্রুগুলো আগে খুলতে হবে। এখানে নেটটা খুলেছি, এই যে নেটটা রয়েছে, এই যে নেটটা, সব জায়গাটা পড়ে গেল। খোলার পর দেখতে পাচ্ছি ব্যাটারিটা পুরো সিল করে রাখা। ভাই এটাকে আমি চেক করবো কি করে? মানে যে বানিয়েছে চাইনিজ মাল, তো পুরো চালাকি করে বানানো। যে টেকনিশিয়ান মিনস যে ইঞ্জিনিয়ার ঠিক করবে, সেটাতে পুরো মানে প্রবলেমে ফেস করে। এবার এটা খুলতে আমার সাথে ব্যাটারিটা যদি কোনোভাবে মানে খারাপ, মানে কিছু একটা হয়ে যায়, ফেটে যায়, ফাটবে না মনে হয়, আমার তো মনে হচ্ছে ব্যাটারি পুরো খারাপ, কিচ্ছু নেই। ঠিক আছে, ব্যাটারিতে কিচ্ছু। মাফলার আরেকটা রয়েছে, এটাই ভেতরে থাকে। ঠিক আছে থাক, এটা এখানে রেখে দিচ্ছি, এটা দিকে রেখে দিচ্ছি। মেনটা ভাই দেখতে হবে এটা কী প্রবলেম আছে, তো চেক করে আমি বলছি কী প্রবলেম আছে। এটাকেই ধরে পুরো বার করে দিয়েছি, এবার সব চেক করতে হবে। কিছু খারাপ আছে আমার মনে হচ্ছে, কিছু একটা তো প্রবলেম আছে এর মধ্যে নিশ্চয়ই। এটা তো আছে, দেখছি কি প্রবলেমটা খুঁজতে হবে এখন আমাকে, সলিউশনও খুঁজতে। তো গাইস যেটা দেখলাম, এর ব্যাটারিটা পুরোপুরি ডেড। আমি এটা ওখানে ঠিক ঠেকাচ্ছি, আর এখানে আরে ঠেকাচ্ছি। তোমরা দেখো রিডিং পুরো জিরো, পুরো জিরো। আমি পুরো ঠেকিয়ে রেখে দিয়েছি, দেখো কোনো নাই। লাইট জ্বালিয়ে লাইট দ্বারা দেখতে পাবে, দেখো পুরো ঠেকানো আছে। ঠিক আছে, পুরো ঠেকানো আছে। তখন টেপটাও আমি লাগিয়ে দিচ্ছি, টেপটা লাগানো আছে, টেপটা লাগিয়ে আমি ঠেকে দিলাম। এটা তো আমি করে দিচ্ছি, এখানে এটা ঠেকছে না তো, এটা ঠেকিয়ে দিলাম। দেখো পুরো জিরো, মানে ব্যাটারিটা পুরোপুরি খারাপ, ব্যাটারিটা পুরোপুরি ডেড, কোনো আর নেই, ব্যাটারিটা চলবে না। যখন 0 ভোল্ট হয় না ব্যাটারি, এগুলো বেসিক বলছি আমি, তখন পুরোপুরি ব্যাটারি খারাপ। এই ব্যাটারি কোনোদিন চার্জ হবে না, ডিসচার্জ হবে না। তাই জন্য যেই আমরা দিয়ে দিচ্ছি, সাথে সাথে কি পাওয়ার ধরে নিচ্ছে, সেটা কি এই চার্জারের হেল্পে। এই চার্জারটা যখন দিচ্ছি তখন সাথে সাথে এখান থেকে 5 ভোল্ট আউটপুট ধরে নিচ্ছে। কোথায় গেল? এই যে এই 5 ভোল্টের আউটপুটটা ধরে নিচ্ছে মাইক্রো ইউএসবি কেবল থেকে, তার থেকেই চলছে। তো ব্যাটারিটা পুরো খারাপ। তো আমি একবার টেস্টিং করবো, সেটা আমি দেখাচ্ছি লাগিয়ে। এমন হচ্ছে এখানে লাল লাইট জ্বলছে, চার্জিং হচ্ছে, বাট চার্জিং হচ্ছে, এটা কোনোদিন ব্লু লাইটই হবে না। কারণ এবার দেখো, এবার এখানে আসছে কত, উল্টো দেখাচ্ছে, নেগেটিভে আছে, মানে ব্যাটারিটা পুরোপুরি খারাপ, মানে ভোল্টেজ ধরছেই না। চলে গেছে, কিছুই হচ্ছে না। ঠিক আছে, 20 ভোল্ট মিনিমাম সেট করলাম, কোনো কিছুই ঠেকছে না, কোনো কিছুই আসছে না। এতে পাওয়ার থাকছে না, এটাই বোঝা গেল, এটা পাওয়ার থাকছে না, ব্যাটারিটা পুরোপুরি খারাপ, প্রমাণিত। ওকে, তো এবারে কী করা যায়? সাপ্লিমেন্টারি একটা কাজ করা যায়, ব্যাটারিটা খুললে অন্য ব্যাটারি দেওয়া যায়। এটা কত এমএচের ব্যাটারি, কত ভোল্টের ব্যাটারি, সেটা আমায় দেখতে হবে। এটায় কোনো বডিতে কোনোভাবেই মেনশান নেই, মেনশান একদমই নেই। একটা বিশাল কেস হলো এখানে, কাণ্ড হয়ে গেছে ওটাই। ওকে, আর হচ্ছে আরেকটা কাজ করা যায়, এই দুটো টার্মিনালকে খুলে দিয়ে, যেটা পজিটিভ আর নেগেটিভ টার্মিনালটা খুলে দিই, ডাইরেক্ট সেটা এরকম একটা ইউএসবি কেবেল কেটে, ঠিক আছে, কেবেল কেটে এখান থেকে মাথা থেকে কেটে ডাইরেক্ট করে দেবো। তাহলে কি এই পোর্টগুলো কোনো এই পোর্টের কাজ আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এটাকে ডাইরেক্ট চার্জ দিতে হবে না। তো তোমরা বলতে পারো যে এটাকে নর্মাল ছেড়ে দিই, তো এটা মনে হয় ছেড়ে দেওয়াটাই, মানে তাহলে কি তার লাগায় তার ঝুলবে, তার থেকে মনে হয় এভাবে করলেই সেফটিটা বেশি হবে। মানে যেমন এখানে চলছে অটোকাট বিএমএসটা করে দিচ্ছে, এখানে করলে এখানে কোনো বিএমএস থাকবে না, ডাইরেক্ট হয়ে যাবে। কিন্তু আরেকটা প্রবলেম রয়ে গেল, সেটা হচ্ছে কি, আমরা যখন দেখছি হাই ভলিউম করে সাথে দিকে অটোকাট হয়ে যাচ্ছে, কখনো সবসময় হচ্ছে না, কখনো হচ্ছে। তো আমি এখন অর্ণবের পারমিশনটা নেব যে কী করাটা উচিত, ওকে ব্যাপারটা বলবো। ও যদি বলে হ্যাঁ ভাই তুই তার লাগিয়ে দে, তাহলে ওকে আমি তার এখানে কানেক্ট করে দেবো। আর যদি বলে না থাক, যা আছে তুই ফিট করে ছেড়ে দে, তাহলে ফিট করে ছেড়ে দেবো। কারণ এর কোনো সলিউশন নেই। একটা হচ্ছে যে ব্যাটারি যদি পাল্টানো যায়, ওটাই সলিউশন হতে পারে। বাট এটাই একটাই প্রবলেম, আমার কাছে সোল্ডিং মানে নেই, ওটা বলা স্পট ওয়েল্ডিং আমার কাছে নেই। এটা স্পট ওয়েল্ডিং করা, স্পট ওয়েল্ডিংয়ের যে এসএমটি সোল্ডিংটা বলা হয়, সেগুলো নেই। ঠিক আছে, এগুলো এখানে আছে হচ্ছে ব্যাটারিটা বেকার লাগানো আছে। ব্যাটারিটা খুলে আমি দেখবো চলছে কি না। যদি ব্যাটারি খুলে চলে যায়, তাহলে তখনই ওকে বলতে পারবো যে এটা আমি ডাইরেক্ট ওকে সাপ্লাই করে দিচ্ছি, করার দরকার নেই, সেটা আমি দেখে নিচ্ছি। তো খুলে আমি তোমায় দেখাচ্ছি কীরকম। যেমনটাকে দেখতে পাচ্ছ ব্যাটারির সাপ্লাই, যে লাল হচ্ছে এটা হচ্ছে ব্যাটারির সাপ্লাই। ঠিক আছে, যদি বিশ্বাস না, এখানে দেখো লেখা রয়েছে কি, ফোকাস হচ্ছে না, পজিটিভ বা ডান দিকে, নেগেটিভ বা দিকে, নেগেটিভ গ্রাউন্ড, পজিটিভ হচ্ছে ভিসিসি 5 ভোল্ট। ঠিক আছে, আমি একদম ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় বলছি, এতে যারা ইঞ্জিনিয়ারিং করে তাদের সুবিধা হয়। এটা দেখো স্পিকার প্লাস মাইনাসও লেখা রয়েছে, এগুলো হচ্ছে স্পিকার। এবার যেটা এটা হতে পারে, লেফট স্পিকার হতে পারে, রাইট স্পিকার হতে পারে, কোনো অসুবিধা নেই। আমার কাছে দুখানা স্পিকার আছে, এটা যেহেতু এটা স্পিকার, এটা রাইট স্পিকার, লেফট স্পিকার সামনের দিক থেকে হলো, কোনো অসুবিধা নেই।
তো এটা চার্জ হচ্ছে, এটা চালু হচ্ছে কিনা সেটা এখন আমার কোয়েশ্চেন। এটা ফিঙ্গারপ্রিন্টে আমার নিচ্ছিল না, ঠিক আছে, অনেক সময় এটা প্রবলেম হয়, ফিঙ্গারপ্রিন্টে না তখন আবার সেট করতে হয়। তো এইবার আমি ব্যাটারিটা খুলে দেখি চলছে, আমার মনে হয় ব্যাটারি খুলে চলবে, ব্যাটারি খুললেও চলে, তাহলে ব্যাটারিটা খুলে দেবো, বেকার লাগিয়ে, কারণ এই ব্যাটারি হচ্ছে খুব বাজে জিনিস, পরে থেকে নষ্ট হওয়ার থেকে মনে হয় খুলে দেবো ভালো। দেখে নিচ্ছি সেটা আমি খুলে দিয়ে দেখাচ্ছি তোমাদের। যেমন দেখতে পাচ্ছ ব্যাটারির তার খুলে দিয়েছি, এই যে ব্যাটারির তারটা খোলা। এবার আমি নর্মালি এটা কেটে বার করে দেবো, কোনো লাভ নেই, ব্যাটারিটা পুরো খারাপ, নষ্ট ব্যাটারি এখানে রেখে দেওয়ার থেকে খুলে দেওয়া ভালো আমি মনে করি। কারণ একটা জিনিস পচাই দিস না, বাকি জিনিসকেও পচাই তোমরা ভালো করেই জানো। বেকার একটা এই ভালো বোর্ডটা আছে, যেটা কিটটা রয়েছে, এই কিটটা নষ্ট করে আমার লাভ কী? যদি পরে অন্য কোনো অ্যাম্পলিফায়ার প্লাস ব্লুটুথ কিট আছে, ঠিক আছে, মানে ভালো একটা কিট আছে, চাইনিজ মাল হলেও ভালো চলছে। মানে এই ব্যাটারি খারাপ, ব্যাটারিটা পরে তো আমরা এটা খুলেও পাল্টে দিতে পারবো, এটাকে পরে এখান থেকে খুলে স্পট ওয়েল্ডিং করে কোনো কোথাও থেকে এনে লাগিয়ে দিতে পারবো। কিন্তু এই বোর্ড যদি এই জন্য ড্যামেজ হয়ে যায় তাহলে এটাকে আর ঠিক করাই যাবে না, চাইনিজ বোর্ড আর ঠিক হয় না, ঠিক আছে। দেখো তোমাদের হাতে আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে এই ব্যাটারি আমি কানেক্ট করেছি পজিটিভ নেগেটিভে, কিন্তু কিন্তু ভোল্টেজ নেই, মানে ব্যাটারি খারাপ। আর একবার খুলে প্রমাণ করলাম, ঠিক আছে, বাট ডাইরেক্ট তো চলছে, তো ডাইরেক্ট চালিয়ে দেখা। এই যে সুইচটা আমি দিচ্ছি, Welcome to Terrific Music World. Bluetooth mode কানেক্ট হয়ে যাচ্ছে। চালিয়ে দেখে নেবো যে ঠিকঠাক হচ্ছে না, পুরো শর্ট হচ্ছে কিনা, আমার মনে হয় শর্ট হচ্ছে কোথাও একটা, ঠিক আছে, সেটা আমি চেক করবো এখন। তো লাইটটা কোথাও, লাইট এইটা, এগুলো সুন্দর লাইট জ্বলছে বেশ। তো ঠিক আছে, ও তলাতেও লাইট আছে, ওই দেখো তলাতে দুখানা লাইট আছে, ফোকাস করতে পারছেন না, দেখি এই যে কিটটা কি সুন্দর লাগছে দেখতে, আলাদাই একটা কিট, পুরো ডিস্কো বানিয়ে দিয়েছে। দুখানা ক্যাপাসিটার রয়েছে, এই যে দুখানা ক্যাপাসিটার, একটা মেমোরি কার্ডের চিপ, একটা ইউএসবি, এখানে পেন ড্রাইভ লাগাতে পারবো, এখানে দুটো এলইডি স্ট্রিপ, মানে কোথায় গেল এই যে এলইডি, ঠিক আছে। তো দাঁড়াও এবার দেখি কোথায় কি শর্ট হচ্ছে কিনা সেবার চেক করবো। সাথে কথা বলে ওকে বললাম ব্যাপারটা, যে এই ব্যাপার আছে, ব্যাটারি পুরো খারাপ। ও বললো তাহলে করে দেওয়া হবে, যেভাবে সুবিধা হবে। তো আমি এটা কেটে ফেলেছি, দেখতে পাচ্ছ। এটাকে আবার কি করব, এই যে দেখতে পাচ্ছ আমি তার নিয়েছি, এটা এসে সাপ্লাই, এটা একটা মাইক্রো এসবি কেবল ছিল, এর মাথা এটা ছিল, ওটা খুলে ফেলেছি। ডাইরেক্ট এর সাথে আমি জুড়ে দেবো, এই ডাইরেক্টের সাথে জুড়ে দেবো, সোল্ডারিং করে দিলে এখানে কানেক্ট করলে অটোমেটিক হয়ে যাবে, কোনো চাপ থাকবে না। এবার সেটা ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি এবার বডিটার মধ্যে ঢোকাবো কোথা থেকে, বডির মধ্যে ঢোকাতে একটা ফুটো করতে হয়, ফুটো করতে আমি চাইছিলাম না, কিন্তু দেখছি আর ফুটো না করেও কোনো উপায় নেই, দেখতে খারাপ লাগবে না, চলে যাবে। তো ঠিক আছে, তোমার পুরো কাজটা কমপ্লিট করে তারপর তোমার দেখাচ্ছে কীরকম দেখতে লাগে। ডাইরেক্ট কানেকশান করে জাস্ট আমি এখনও অবধি এটাকে সোল্ডারিং করে জাস্ট কানেক্টটা করে দেখলাম আদৌ লাইন আসছে কি না। তো দেখলাম ডাইরেক্টে লাইন এসে গেছে, একদম আরামসে চলছে। এবার গান চালিয়েও দেখে নিই যে পপ হচ্ছে কি না, যদি গান চালিয়ে অফ হয়ে যায় তাহলে বুঝবো এটা বোর্ড খারাপ আছে। আমার মনে হয় বোর্ড খারাপ নয়, যেহেতু সাপ্লাইটা এর উপর দাঁড়িয়ে ছিল, তো সাপ্লাইটা, এটা তো চার্জিং মডিউল না, চার্জিং মডিউলের উপর কত সাপোর্ট নেবে। এবার ডাইরেক্ট করেছি, হ্যাঁ ফুল ভলিউমে দিলাম, এবার সোল্ডারিং করে দিয়ে, সোল্ডারিং করে দিয়েছি, এবার ফিটিং করা বাকি, ফিটিং করে সব রেডি করে ফেলি, তাহলে কানেক্ট হয়ে গেছে, প্রবলেমটা পুরো সলভ হয়ে গেছে, আরামসে ইউজ করা যাবে, ঠিক আছে। শুধু একটাই কি একটা পোর্টেবল ছিল, এখন আর পোর্টেবল নয়, মানে ঘরে কারেন্ট থাকে তবেই চালু হবে, বাট ডিসি সাপ্লাইতেই চলছে, এটা একটা ভালো দিক। তো যাই হোক, এবার ফিটিং করে নিই, তারপর দেখাচ্ছি কীরকম। এটা কমপ্লিট, মানে এটা পুরো ফিট করতে আমার প্রায় 8 ঘন্টায় লেগে গেল, কারণ এই জালটা মানে একটু বেঁকে তেড়ে গেছিলো, বেঁকে গেছে মানে সে খাপগুলো, এখানে খাপ ছিল করে, খাপগুলোর সাথে বসছিল, ম্যাচ খাচ্ছিল না, তো হয়ে গেছে। এবার তাহলে তোমাদের সামনে এই দেখো কর্ডটা যাচ্ছে এর সাথে, এই যে যাচ্ছে,
পুরো লাইভ প্রুফ দিয়ে দেখিয়েছি যে এভাবে কাজ করা যায়। এই দিলাম, এই স্টার্ট করলাম, এই যে পাওয়ার সুইচ এবার দিয়ে দিচ্ছি। Welcome to Terrific Music World. Bluetooth mode connected. গাইজ পুরো চলছে, দেখতে পাচ্ছ পুরো নর্মালি চলছে। তো আজকের ব্লগটা এই অবধি রাখছি। এটা ব্লগ না, পুরোপুরি টেকনিক্যাল একটা ভিডিও বানালাম আজকে। তো যারা যে প্রবলেমের সলিউশন পেয়ে গেছো তো ভালো ব্যাপার, আর যারা সলিউশন পাওনি তারা আমাকে তোমার প্রবলেমটা কমেন্টে জানাতে পারো। আমি অবশ্যই সলিউশন পেলে কমেন্টেই উত্তর দিয়ে দেবো বা অন্য কোনো ভিডিও বানিয়ে বলে দেবো, অসুবিধা নেই। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো কন্টেন্ট নিয়ে। তো আজকের জন্য আজকের কোনো মুখ দেখালাম না, শুধু দেখিয়েছি কাজ আমি কীভাবে কাজ করি সেটা শুধু দেখিয়েছি। আর সব সরঞ্জাম দেখতে পাচ্ছ, এই সরঞ্জাম সব পড়ে আছে, সোল্ডারিং আয়রন ফায়রন সব পড়ে আছে, মাল্টিমিটার এই যে সব এদিকে পড়ে আছে। অফ করে দিই, এটা অফ হয়ে গেল। তো তো আজকে গাইস এই অবধি ব্লগ বা ভিডিও যেটা ইচ্ছা বলতে পারো, রাখছি। মধ্যে এখন বাজে 3:30, রাত 9টা থেকে 10টার মধ্যে এই ব্লগটা আপলোড হয়ে যাবে। তো এরকম আরও কন্টেন্টের জন্য লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই, হ্যাভ আ গ্রেট ডে।